লেভেল ক্রসিংয়ে ট্রেন বিভ্রাট। রেলের লেভেল ক্রসিংয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকল ট্রেন। তীব্র যানজট শুরু হয়ে যায় হাসপাতালে যাওয়ার ব্যস্ত রাস্তায়। রাস্তায় দাঁড়িয়ে পড়ে অনেক যানবাহন ও অ্যাম্বুলেন্স। সাধারণ পথচারীদের পাশাপাশি হাসপাতালগামী রোগীরা চরম ভোগান্তির শিকার হলো। বুধবার দুপুরে নদিয়ার নাকাশিপাড়া বেথুয়াডৌরি হাসপাতাল রোডের পূর্ব রেলের লেভেল ক্রসিংয়ের ঘটনা। এই দিন লালগোলাগামী একটা যাত্রীশূন্য ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে যায়। অনেক পথচারীকে জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে থাকা ট্রেনের তলা দিয়ে যাতায়াত করতে দেখা যায়। প্রায় ঘন্টা দেড়েক পর আরেকটি ইঞ্জিন এসে বিকল ট্রেনটিকে বেথুয়াডৌরি স্টেশনে টেনে নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। যানজটের শিকার একজন ভুক্তভোগী কি বলছেন শুনুন। এটা সামনে হসপিটাল, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা হলো এই ট্রেনটা এইখানে দাঁড়িয়ে আছে। মানুষের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে পেছনে, রুগী যেতে পারছে না। এই তো পরিস্থিতি, এতক্ষণে ট্রেনটা চালাতে পারলাম না। সংবাদ জনকথা ব্যুরো, নাকাশিপাড়া, নদিয়া।